নমস্কার বন্ধুরা, M.M কিচেনে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে করব পুঁই মেথি। ভেটকি মাছের তেল দিয়ে করব পুঁই মেথি। দেখুন ভেটকি মাছের তেলটা ভাজা হচ্ছে। হ্যাঁ, সাথে দেখাচ্ছি এই যে পুঁই মেথি, আলু, কুমড়ো, মূলো এবং পেঁয়াজকালি। আজকে পুঁই মেথিতে এগুলো দেবো, আর তার সাথে দেবো একটু কড়াইশুঁটি। প্রথমে মাছের তেলটা ভেজে নিয়ে ওর মধ্যে মাছের তেলটা ভাজা ভাজা হয়ে গেছে একদম। দেখুন মাছের তেলটা একদম ভাজা হয়ে গেছে, অনেকটা তেল বেরিয়ে গেছে। এরই মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেব ভেঙে, এবং দেব একটু 5 ফোড়ন। দেখুন অল্প করে দিচ্ছি 5 ফোড়ন, একদম অল্প করে 5 ফোড়ন, সাথে আর একটু কালো জিরে। চচ্চড়ি করলে সবসময় ফোড়ন দিলে তার ফোড়নের যে একটা গন্ধ বেরোয় খুব সুন্দর। সবসময় চচ্চড়ি করলে একটু ফোড়ন দেওয়া উচিত। এবারে আমি এর মধ্যে দেব আলু আর পুঁই মেথিটা। এগুলো সব ধুয়ে রাখা। এবার এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দেব নুন, লবণ দিচ্ছি, আর একটু হলুদ। দেখুন হলুদ দিচ্ছি হাফ চামচের মতো হলুদ দিয়ে, আর হাফ চামচের মতো নুন দিয়ে এটা ভাজছি। এবার এর মধ্যেই আমি বাকি যে সবজিগুলো আছে কড়াইশুঁটিটা বাদ দিয়ে মূলো, কুমড়ো, পেঁয়াজকলি ওগুলো দিয়ে দেব। এবার এটা ভাজা ভাজা হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দেব। গ্যাসটা মিডিয়াম রাখবেন, খুব জোরে দেবেন না আর খুব আস্তেও করবেন না, যাতে এটা ভাজা ভাজা হয়। একটু মিডিয়ামে রাখবেন। এবার ঢাকা দিয়ে দেবো, এটা একটু ভাজা ভাজা হবে। বন্ধুরা দেখুন পুঁই মেথিটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে মাছের তেলে। এবার এতে তো নুন হলুদ তো আগিয়ে দিয়েছি, এবার সামান্য একটু মশলা দেব। এটা হচ্ছে 1 চামচ জিরে, আদা, রসুন বাটা। 1 চামচ জিরে, আদা, রসুন বাটা, কারণ মাছের তেল দিয়ে করছি তো একটু রসুন বাটা হলে, আবার বিশেষত পুঁই মেথি দিই, তাতে খুব ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে শুধু জিরে আদা বাটা দিয়েও দিতে পারেন, তবে আমি একটু জিরে আদা রসুন বাটাটা দিয়েছি। মাছের তেল দিয়ে করছি বলে আমার একটু ভালো লাগে রসুন বাটাটা, তাই দেওয়া হয়েছে। এবার এর মধ্যে নুন, হলুদ, মশলা দেওয়া হয়েছে। এবার কড়াইশুঁটিটা দিয়ে দেব। এবার এটা একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। একটু সামান্য জল দেব, জল দিয়ে চাপা দেব। একটু সামান্য জল দেব, অল্প করে দিয়ে চাপা দিয়ে দেবো, কারণ এটা সেদ্ধ হওয়ার জন্য। পুঁই মেথি আমার হয়ে গেছে। সামান্য একটু চিনি দেবো, যেহেতু চচ্চড়ি, আমি আগেই বলেছি চচ্চড়ি করলে একটু মিষ্টি দেওয়া ভালো লাগে। হ্যাঁ, তবে সব চচ্চড়িতে নয়। পুঁই মেথিটা একদম তৈরি হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে সব। দেখুন সবজি একদম সেদ্ধ।
হয়ে গেছে। একদম সবজি পুরো সেদ্ধ, কুমড়ো টুমড়ো পুরো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে। কুমড়োটা ভাবছিলাম হয়তো একটু সেদ্ধ হতে বাকি আছে, না একদম সেদ্ধ হয়ে গেছে কুমড়োটাও। দেখুন সবই একদম গলে গেছে। পুঁই মিষ্টি তৈরি হয়ে গেছে, এবার ঢেলে নেব। হয়ে গেছে আমার পুঁই মিষ্টি রান্না মাছের তেল দিয়ে। দেখুন, লাইক করে দেবেন বন্ধুরা, ভালো থাকবেন।